আসসালামু আলাইকুম। চলে আসলাম গিজমো গ্যালাক্সি থেকে একটা সেল আপডেট নিয়ে। রেডমি নোট 12 5G, 8 256 GB, 8 256 GB চাইনিজ ভেরিয়েন্ট। তো আসলে আমাদের কাছে ইউজড ইনটেক সকল ধরনের ডিভাইসই অ্যাভেলেবেল আছে। তো আপনারা যারা আসলে মানে মোবাইল বা গ্যাজেটস আইটেম কিনতে চান তারা আমাদের শপে চলে আসবেন। চেষ্টা করবো একটা ভালো ডিভাইস দেওয়ার, একটা ভালো সার্ভিস দেওয়ার। ধন্যবাদ সবাইকে, এবং যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশনে। আমাদের সব লোকেশন দেওয়া থাকবে। আমাদের সব লোকেশন হলো যমুনা ফিউচার পার্ক, লেভেল 4, জোন A, 39E, গিজমো গ্যালাক্সি। ধন্যবাদ সবাইকে।